হ্যালো বন্ধুরা, আমি একটা বাটা মাছের রেসিপি দেখাতে চলে এসেছি বাপু। এর জন্য বাটা মাছগুলো লবণ হলুদ মেখে বেশ কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে সর্ষের তেল গরম করে বাটা মাছগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। কী ফোড়ন দিলাম? শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তারপরে ওর মধ্যে আলু পেঁয়াজ একসঙ্গে দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ হলুদ দিয়ে বেশ ভাজা ভাজা করে নিলাম। তারপরে জল ঢেলে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তারপরে একটু জলের মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা গুলে নিয়ে দিয়ে দিলাম, যাতে একটু রঙটা ভালো হয় বাপু। তারপরে মাছগুলোটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ফুটতে দিলাম। আমার কাছে টমেটো ছিল না, কী করবো, তাই একটু টমেটো সস দিয়ে কাজ চাইলে নিলাম, দিয়ে একটুখানি ফুটে নেমে নিলাম। গরম ভাতে কিন্তু দারুণ লাগে বাপু।